মানুষটি চিরযৌবন ধরে রাখার জন্য প্রতিদিন রাতে নিজের শরীরে নতুন এক স্তর ত্বক পরিধান করতে হয়। এই নতুন ত্বকটি তার দেহের সঙ্গে নিখুঁতভাবে মিশে যায়। ত্বকটি মাথা থেকে পরে নেওয়ার পর সে আবার স্ট্রিং পরার মতো সতর্কভাবে ত্বক ধীরে ধীরে পায়ে নামিয়ে দেয়। প্রত্যেকটি নাড়াচাড়া ছিল অত্যন্ত সাবধানে। একটুখানি অসাবধান হলেই ত্বক ছিঁড়ে যেতে পারে। কিন্তু সব সতর্কতার পরেও শেষ মুহূর্তে পায়ের আঙ্গুলের কাছে 1 ইঞ্চি ত্বক ছিঁড়ে গেল। কিছু করার নেই, সম্পূর্ণ নিখুঁততা চাই বলে সে নতুন শিকার খুঁজতে রাস্তায় বের হলো। তার তীক্ষ্ণ চোখ রাস্তার প্রতিটি মানুষকে স্ক্যান করছিল। অল্প সময়ে সে একটি বেসবল ক্যাপ পরা লোকে লক্ষ্য করলো এবং সেই লোক তার নতুন লক্ষ্য। লোকটি সুন্দর ও মহিলাকে দেখে উৎসাহের সঙ্গে তার সঙ্গে বাড়িতে গেল। কিন্তু কিছু ঘনিষ্ঠ কিছু ঘটার আগে হঠাৎ করে লোকটি এক কালো জলভূমির মাঝে ডুবে গেল। মুহূর্তের মধ্যেই তার শরীর চর্বি সম্পূর্ণ শুষে নেওয়া হলো। এভাবে মারা যাওয়ার কারণ তার শরীরে কোনো প্রতিরক্ষা ছিল না। খুব দ্রুতই লোকটি শুকিয়ে একখানা খোসের মতো চামড়ায় পরিণত হলো। মহিলা সেই নতুন ত্বক পরে নিল। হাই হিল আর কালো স্ট্রিং পরে সে আবার বেরিয়ে পড়লো নতুন শিকার খুঁজতে। এইবার সে একটি গাছপালা ঘেরা জায়গায় পৌঁছলো। সেখানে এক টাক মাথা নিরাপত্তা কর্মী তাকে একা দেখে সাধারণ মেয়ে ভেবে মনের ভেতরে খারাপ ইচ্ছা পোষণ করলো। সে মহিলাকে মাটিতে চেপে ধরলো, অপমান করার চেষ্টা করছিল। কিন্তু টানা হেঁচড়ার মাঝেই হঠাৎ সে দেখলো তার হাতে লেগে আছে আঠালো তরল। মাথা তুলে দেখে মহিলার ত্বকে বিশাল অংশ তার হাতে উঠে গেছে। এই ভয়ানক দৃশ্য দেখে নিরাপত্তা কর্মী আতঙ্কে দৌড় দিতে লাগলো, যেন একটু দেরি হলেই প্রাণটা যাবে। কিন্তু মহিলা এদিকে তার দিকে ফিরেও তাকালো না। যে জিনিসে মন খারাপ হলো তা হলো তার সবচেয়ে প্রিয় সেই ত্বকটি নষ্ট হয়ে গেছে। কারণ একবার ত্বক ক্ষতিগ্রস্ত হলে তা পুরোপুরি শুকিয়ে যায়। অনিচ্ছা সত্ত্বেও সে ত্বকটি খুলে ফেলতে বাধ্য হলো। সে মাথার অংশ খুলে ফেললো। ভিতরে দেখা গেল কালো ভয়ঙ্কর মাথা। এইবার বাকি সব ত্বক ধীরে ধীরে খুলে ফেললো। ত্বকের আচ্ছাদন হারিয়ে সে আবার তার আসল ভয়ঙ্কর দানব রূপে ফিরে গেল। সে সুন্দরী তরুণী মেয়েটির মুখের দিকে তাকিয়ে মনে গভীর আক্ষেপ অনুভব করলো। কিন্তু ত্বকটি ছিল পুরোপুরি নষ্ট। নিজের কুৎসিত আসল রূপ লুকাতে এখন তাকে আবার নতুন ত্বকের সন্ধানে রওনা হতে হলো।